আপনি স্বাভাবিকভাবে শুনে থাকবেন হাঁচি ধরে রাখলে আপনি মারা যেতে পারেন, বাট এটা আসলে সত্য নয়। এখানে হাঁচিতে অনেক ফোর্স লাগে এবং তাদের ভেতরে ধরে রাখলে আপনার বডির ভেতরে এনার্জি সৃষ্টি হয়। এটি একটি মাইনর কমপ্লিকেশন তৈরি করে, যেমন ফেটে যাওয়া কানের পর্দা বা একটি পপ নালের মতো, এবং এমন দাবি করা হয়েছে যে এটি ফুসফুস এবং মস্তিষ্কের অ্যানিউরিজমের কারণ হতে পারে, কিন্তু এই দাবিগুলো ভেরিফাইড নয়। তার মানে হাঁচির ভিতরে ধরে রাখলে আপনি মারা যাবেন না।